এই ছেলেটা মাঝ নদীতে একটা বড় মাছ দেখে তীর ছুঁড়ে মারলেই তীরটি মাছের শরীরে গেঁথে যায়। এরপর ছেলেটা মাছটিকে টেনে উপরে তোলার জন্য চেষ্টা করে, কিন্তু ছেলেটা একা মাছটিকে তুলতে পারে না। তখন এটা দেখে এই ছেলেটা বলে, ওই ছেলেটা তো বিশাল বড় ভুল করে ফেলেছে, খাতারনাক মাছটিকে তীর মেরে। আরে ভাই তা তো বুঝলাম, কিন্তু নৌকা এত নড়ছে কেন? মাছটির কারণে নৌকা প্রায় ডুবে যাওয়ার অবস্থা। তখনই ছেলেটা মানুষের কাছে হেল্প চাইতে থাকে। তখন ওই ছেলেগুলো তাকে সাহায্য করার জন্য দৌড়ে চলে আসে এবং তারা বলে, তোমার কাছে যদি কোনো রশি থাকে তাহলে আমাদের দিকে ছুঁড়ে মারো, ওই রশির সাহায্যে তোমার নৌকাটাকে আমাদের দিকে টেনে আনবো। তারপর ছেলেটি রশি ছুঁড়ে মারে এবং তারা রশি টানতে টানতে একসময় নৌকাটাকে কিনারে নিয়ে আসে। তারপর তারা তিনজন মিলে সেই খাতারনাক মাছটিকে উপরে ওঠানোর জন্য টানতে থাকে, কিন্তু অবশেষে তারা দেখতে পায় সেটা একটা কুমিরের বাচ্চা ছিল এবং তা দেখে সবাই ভয়ে দৌড়ে পালায়। এরপর ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে যান।